গুড মর্নিং গাইস। আজকে তোমাদের সাথে আমি খুব একটা ব্লগ কিছু শেয়ার করব না, তোমাদের সাথে কিছু ছোট ক্লিপস শেয়ার করব। এই যে আমার রিসেন্ট একটা যে পুচকু আছে, সেই পুচকুটার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কুচু তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যারা পশু পাখি ভালোবাসো তাদের জন্য তো এটা খুবই ভালো লাগবে, খুব মজার লাগবে। বিকু আমার চুনচু বাচ্চা ওরে বাবা এই না ও ঘরে ঢোকার জন্য কেমন করছে জাস্ট তোমরা দেখো, আঁচড়াচ্ছে। আরও তো পুরোপুরি ভিডিও তুলতে পারিনি। এই যে দেখো, একটা কটু পটু, এইটাকে আমার খুবই ভালো লাগে। ঘনু বাচ্চা এমন না যে ও ঘরে ঢোকে না, এই আমাদের ঘনু ঘরে বাচ্চা ঢোকে, কিন্তু ওর সাথে মাঝে মধ্যে দরজাটা আটকে দিয়ে মজা করি। ও ঘনু হাঁচটা বাচ্চা আমার দেখতে খুব ভালো লাগে, একটু অদ্ভুত বাট। আর এখন গুড মর্নিং সকাল 6:30, না 6টা মেবি বাজে। তো আমি ঘুম থেকে উঠেই ওদেরকে একটু দেখতে গেছি। আমার খুব ভালো লাগে কিন্তু। এই পুচু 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 ঘনু খোলো ই ওরে বাবা ঘুলু বাচ্চা তোকে নিয়ে চলে যাবো আমি। ঘুলু বাচ্চা, ঘুগলু বাচ্চা, পুগলু বাচ্চা, টুগলু টুগলু। বিদেশি বাচ্চাগুলোর মতো এই স্ট্রিট বেবিদেরও কিন্তু ভালোবাসা পাওয়ার সম্পূর্ণ অধিকার আছে। দেখুন, এদের মুখগুলো কিন্তু অনেক সুইট হয়। কোনোদিনও একটু এদের ওপরে তাকিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমার একটাই রিকোয়েস্ট সবার কাছে, যে পাড়ায় যেসব ছোট ছোট বাচ্চাগুলো এখন হয়েছে, প্লিজ তাদেরকে কিন্তু একটু ভালোবাসা দিন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাই।